बिस्मिल्लाहिर रहमानिर रहीम अस्सलामु अलैकुम एच एस मैथ क्लासे तुम्हारे सकल के स्वागत। आमरा क्लास टुएल्भर मैपिंग चैप्टारटा निये आलोचना करछिलाम। आज के देखो आमरा प्रश्नमाला टू बी एर अति संक्षिप्त उत्तरधर्मी प्रश्नगुलो निये आलोचना करब। तो अति संक्षिप्त उत्तरधर्मी दुयेर अंक थेके आज के आमरा शुरू करछि। देखो तो दुयेर अंक कि आछे, देखो जे मने करो ए समान वन टू थ्री फोर, ए एकटा सेट देवा रयेछे जार एलिमेंटगुलो होच्छे वन टू थ्री आर फोर, एवं ए फ्रम ए टू ए और जी फ्रम ए टू ए चित्रण दुटी निम्न रूपे संगत। तो एफ और जी दुटो मैपिंग बोले देवा आछे, जेखाने एफ मैपिंग होच्छे ए थेके ए ते, एवं जी जे मैपिंग बोला आछे सेटा होच्छे ए थेके ए ते। किभाबे डिफाइन करा आछे देखो ना, एफ अफ वन समान थ्री, एफ अफ टू समान फोर, एफ अफ थ्री समान टू, एफ अफ फोर समान वन, एवं जी अफ वन समान टू, जी अफ टू समान फोर, जी अफ थ्री समान वन और जी अफ फोर समान थ्री। देखो हमारे एखाने कि कि मान निर्णय करते हबे ना, ताहले जी कम्पोजिशन एफ अफ फोर, एफ कम्पोजिशन जी अफ वन, जी कम्पोजिशन एफ अफ थ्री एवं एफ कम्पोजिशन जी अफ टू एर मान निर्णय करते हबे। एखाने ए जे मानगुलो आमादेर देवा रयेछे एफ अफ वन, एफ अफ टू, एफ अफ थ्री, एफ अफ फोर और जी अफ वन, जी टू, जी अफ थ्री और जी अफ फोर जो मानगुलो देवा रयेछे सेखान थेके आमादेरके ये गुलो रही है जी कम्पोजिशन एफ अफ फोर, एफ कम्पोजिशन जी अफ वन, जी कम्पोजिशन एफ अफ थ्री और एफ कम्पोजिशन जी अफ टू एर मानगुलो बेर करते हैं। तेल देखो अंकटा शुरू करछी। अंकटा शुरू करार आगे तुम्हारे बोली, तुम्हारा जदि हमार चैने नतून होमार चैनल के अवश्य सबसक्राइब कर और जदि हमारे भिडियो भलो लेगे थे तेल अवश्य लाइक और शेयर कर। तेल देखो कोश्चन हमारे की देवा रही है, ए एक सेट देवा रही है जार एलिमेंटगुलो हे वन टू थ्री और फोर। तेल ए समान देवा आज हमें वन टू थ्री और फोर, एफ और जी दुटो मैपिंग देवा रही है, तेल एफ मैपिंग हमें ए थेके ए ते और जी जे मैपिंग बला आछे सेटा होच्छे आमादेर ए थेके ए ते। ताहले मैपिंग आमादेर की रकम देखो, ताहले ए होच्छे जदि आमरा सेट नी, एखाने होच्छे ए सेट, एटा होच्छे आमादेर ए सेट। ताहले एखाने एलिमेंटगुलो होच्छे वन टू थ्री फोर, ताहले एर एलिमेंटगुलो कत होबे वन टू थ्री फोर, जेहेतु ए थेके ए ते ताहले ए थेके ए ते ए मैपिंग होच्छे आमादेर एफ मैपिंग। एबार जी एकटा मैपिंग बला आछे सेटाओ आमादेर कोथा थेके कोथाय बला आछे ए थेके ए ते, ताहले जी मैपिंगटाओ होच्छे आमादेर जी एकटा मैपिंग सेटाओ होच्छे आमादेर ए थेके ए ते। तो आमि जदि जखन आमरा जी कम्पोजिशन एफ एर मानगुलो नेब, ताहले प्रथमे आमरा एफ मैपिंगटा नेब, परे आमरा जी मैपिंगटा नेब, परे जी मैपिंगटा नेब। ताहले एटा होच्छे ए थेके ए ते, ताहले वन टू थ्री फोर, ताहले एई टार जेटा आमरा पाबो सेटा होच्छे आमादेर जी कम्पोजिशन एफ। किन्तु आमरा जदि एफ कम्पोजिशन जी निते जाए ताहले आमादेर प्रथमे थाकबे आमादेर जी आर परे थाकबे आमादेर एफ। एफ कम्पोजिशन जीटा आमादेर किरकम हबे ना, एखाने होच्छे दुटो सेट एई ए आर ए, एटा होच्छे आमादेर जी एकटा मैपिंग आर एखान थेके आर एकटा मैपिंग, एटा जदि आमरा एफ नी ताहले एइटा हबे आमादेर एफ कम्पोजिशन जी। ताहले देखो एखाने आमादेर किभाबे मानगुलो बोले देवा आछे, ताहले कि कि मान बोला आछे सेगुलो आमरा लिखे नी। ताहले एफ अफ वन समान होच्छे, एफ अफ वन समान देवा आछे थ्री, एफ अफ टू समान बला आछे फोर, एफ अफ थ्री समान देवा आछे टू और एफ अफ फोर समान बला आछे वन। तार माने एखाने कि एई जे वनटा मैप करेछे तीने एई एम मैपिंगेर द्वारा, टूटा गाचे फोरे, थ्री गाचे टूते माने थ्रीटा जाबे टूते और फोरटा गाचे वाने। और जी जे मैपिंग रही है जीटार क्षेत्र में कि बला आछे देखो, जी अफ वन समान देवा आछे आमादेर टू, जी अफ टू समान देवा आछे आमादेर फोर, जी अफ थ्री होच्छे वन और जी अफ फोर बला आछे आमादेर थ्री। ए मानगुलो आमादेर बला आछे। फार्स्ट जेटा मान चेयेछे एक नम्बर সেটা হচ্ছে জি কম্পোজিশন এফ অফ ফোর এর মানটা চেয়েছে, তাহলে এটা সমান আমরা লিখতে পারবো দেখো জি অফ এফ অফ ফোর, কারণ আমরা কি জানি জি কম্পোজিশন এফ অফ এক্স এটা সমান আমরা লিখতে পারি জি অফ এফ এক্স, আর এখানে এক্স এর পরিবর্তে কত রয়েছে ফোর রয়েছে। তাহলে এফ অফ ফোরের মান জানি, এফ অফ ফোর দেখো কত বলা আছে আমাদের ওয়ান বলা আছে, তাহলে এটা সমান আমরা লিখতে পারবো জি অফ ওয়ান। আবার জি অফ ওয়ান মানটা কত টু, তার মানে জি অফ ওয়ান এটা সমান আমরা পাচ্ছি
टू। এবার আসি দুয়ের কোশ্চেন। দুয়ে কি দেওয়া মান বের করতে হবে, দেখো এফ কম্পোজিশন জি অফ ওয়ানের মান বের করতে হবে। তার মানে এটা সমান আমরা কি লিখতে পারি, এফ অফ জি অফ ওয়ান। তাহলে জি অফ ওয়ানের মান দেখো আমাদের বলা আছে, জি অফ ওয়ানটা হচ্ছে দুই, তার মানে এফ অফ টু হয়ে যাবে। জি অফ ওয়ানের মান বসিয়েছি, এবার এফ অফ টু, এফ অফ টু দেখো আমাদের কত বলা আছে, এফ অফ টু সমান হচ্ছে ফোর। তাহলে এখানে মান বসাচ্ছে এটা হচ্ছে ফোর। তাহলে এফ কম্পোজিশন জি অফ ওয়ান আমাদের কত মান বেরোলো, ফোর। তিন নাম্বার দেখো কী মান চেয়েছে, জি কম্পোজিশন এফ অফ থ্রি, জি কম্পোজিশন এফ অফ থ্রি। তাহলে এটা সমান লিখতে পারবো আমরা, জি অফ এফ অফ থ্রি সমান জি অফ এফ অফ থ্রির মান দেখো কত বলা আছে, এফ অফ থ্রির মান হচ্ছে টু। তাহলে এখানে মান বসাই জি অফ টু, আবার জি অফ টু মানে কত, জি অফ টু মানে হচ্ছে ফোর। তাহলে এটা সমান হচ্ছে ফোর। চার নাম্বার এফ কম্পোজিশন জি অফ টু, এটা সমান লিখতে পারবো আমরা, এফ অফ জি অফ টু এটা সমান এফ অফ জি অফ টু এর মান দেখো ফোর, তাহলে এটা হবে এফ অফ ফোর। আবার এফ অফ ফোরের মান হচ্ছে দেখো ওয়ান, তাহলে এটার মান পাবো আমরা ওয়ান। এবারে দেখো আমরা তিনের দাগের অঙ্ক করবো, কী দেওয়া আছে, মনে করো এফ ফ্রম আর টু আর এবং জি ফ্রম আর টু আর অপেক্ষক দুটি যথাক্রমে এফ অফ এক্স সমান এক্স স্কোয়ার ও জি অফ এক্স সমান এক্স প্লাস থ্রি দ্বারা সংজ্ঞাত। এফ কম্পোজিশন জি অফ টু আর জি কম্পোজিশন এফ অফ থ্রির মান নির্ণয় করো। তাহলে এখানে দেখো এফ আর জি দুটো ম্যাপিং বলা দেওয়া আছে আমাদের আর থেকে আরে, যেখানে এফ অফ এক্স সমান দেওয়া আছে এক্স স্কোয়ার আর জি অফ এক্স সমান হচ্ছে এক্স প্লাস থ্রি। আমাদেরকে মান বের করতে হবে এফ কম্পোজিশন জি অফ টু এর আর জি কম্পোজিশন এফ অফ থ্রির। তাহলে দেখো শুরুতে আমাদের যেগুলো দেওয়া রয়েছে সেগুলো আমরা লিখে নিই। তাহলে আমাদের কী কী দেওয়া রয়েছে, এফ আর জি দুটো ম্যাপিং দেওয়া রয়েছে। এম ম্যাপিংটা কোথা থেকে, কোথায় না, এফ ফ্রম হচ্ছে আর টু আর, জি ম্যাপিংটাও কোথা থেকে আছে না, আর থেকে আর এ। কীভাবে ডিফাইন করা আছে না, দেখো এফ অফ এক্স সমান বলা আছে আমাদের এক্স স্কোয়ার আর জি অফ এক্স সমান বলা আছে এক্স প্লাস থ্রি। আমাদের দেখো প্রথমে যেটা মান বের করতে হবে এক নম্বর, সেটা হচ্ছে এফ কম্পোজিশন জি অফ টু, এটার মানটা বের করতে হবে। তাহলে দেখো এফ কম্পোজিশন জি অফ টু মানে এটা সমান আমরা কত লিখতে পারি, এফ অফ জি অফ টু। এবার দেখো আমাদের জি এক্সটা বলা আছে এক্স প্লাস থ্রি, তার মানে এখানে আমরা কার মানটা বের করবো, জি অফ টু এর মান। কীভাবে পাবো না, এক্সের জায়গাতে আমরা টু পুট করে। তাহলে এখানে লিখছি দেখো যে যেহেতু জি অফ এক্স সমান এক্স প্লাস থ্রি, তাহলে অতএব জি অফ টু বের করছি, মানে এক্সের জায়গায় টু বসাবো। তাহলে এখানেও আমরা কী করবো, এক্সের জায়গায় টু বসাবো। তাহলে টু প্লাস টু সমান ফোর, তাহলে জি অফ টু এর মান আমরা কত পেলাম, ফোর। তাহলে এটা সমান হয়ে যাচ্ছে আমাদের এফ অফ ফোর। আবার এফ অফ এক্স সমান কত বলা আছে, দেখো এক্স স্কোয়ার, তাহলে এফ অফ এক্স সমান হচ্ছে এক্স স্কোয়ার। তাহলে অতএব এফ অফ ফোর সমান কত হবে, ফোরের স্কোয়ার অর্থাৎ সিক্সটিন। তাহলে এফ অফ ফোর সমান আমরা কত লিখব, ফোরের স্কোয়ার সমান সিক্সটিন। এবার আসি দুইয়ের অঙ্কতে, দুইয়ের অঙ্ক কার মান বের করতে হবে, দেখো জি কম্পোজিশন এফ অফ থ্রির ভ্যালু বের করতে হবে। তাহলে এটা সমান আমরা কী লিখতে পারি না, জি অফ এফ অফ থ্রি, জি অফ এফ অফ থ্রি। তাহলে এফ অফ থ্রির মানটা বের করে নিই, তাহলে এফ অফ এক্স সমান হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে অতএব এফ অফ থ্রি কত হবে আমাদের, থ্রির স্কোয়ার মানে নাইন। তাহলে এটা সমান আমরা কত পাবো, জি অফ নাইন, এফ অফ থ্রির মানটা বসিয়েছি। এবার জি এক্স সমান হচ্ছে এক্স প্লাস থ্রি, জি এক্স সমান এক্স প্লাস থ্রি, তাহলে জি অফ নাইন কত হবে, এক্সের জায়গায় নাইন বসাবো। তাহলে নাইন প্লাস থ্রি সমান টুয়েলভ, তাহলে জি অফ নাইন কত পেলাম আমরা, টুয়েলভ। সরি আমি এখানে একের অঙ্কটাতে দেখো এক্স প্লাস টু লিখে দিয়েছি এখানে, কিন্তু তোমাদের বইতে জি অফ এক্স আছে আমাদের এক্স প্লাস থ্রি। তাহলে এটা আমাদের এক্স প্লাস টু এর পরিবর্তে এটা এক্স প্লাস থ্রি অর্থাৎ টু প্লাস থ্রি, অর্থাৎ এখানে আমাদের এটা হবে ফাইভ। তাহলে এটা জি অফ টু এর জায়গায় মান বসাও ফাইভ, অর্থাৎ এটা হবে আমাদের এফ অফ ফাইভ। তাহলে এখানে এফ অফ ফাইভ হবে আমাদের ফাইভের স্কোয়ার মানে হচ্ছে পঁচিশ, এটা ষোলো না, এটার আনসার হবে আমাদের টোয়েন্টি ফাইভ। কারণ আমি এখানে এই যে এক্স প্লাস থ্রির পরিবর্তে আমি যেহেতু এক্স প্লাস টু দিয়ে ক্যালকুলেশন করে দিয়েছিলাম, সেজন্য মানটা আমাদের সিক্সটিন চলে এসেছিলো, কিন্তু এটা এক্স প্লাস টু না, তোমাদের বইতে এটা আছে এক্স প্লাস থ্রি। তো তোমরা এটা একটু ঠিক করে নিও। তাহলে এফ কম্পোজিশন জি অফ টু এর মান আসবে কত, টোয়েন্টি ফাইভ। দেখো এবার আমরা চারের দাগের অঙ্ক করবো, কী দেওয়া আছে, মনে করো এফ ফ্রম আর টু আর এবং জি ফ্রম আর টু আর চিত্রণ দুটি যথাক্রমে এফ অফ এক্স সমান টু এক্স প্লাস ওয়ান ও জি অফ এক্স সমান এক্স স্কোয়ার মাইনাস টু দ্বারা সংজ্ঞাত।
জি কম্পোজিশন এফ ও এফ কম্পোজিশন জি এর মান নির্ণয় করো। তাহলে এফ আর জি আমাদের দুটো ম্যাপিং দেওয়া আছে আর থেকে আর এ, যেখানে ডিফাইন করা আছে এফ এক্স সমান টু এক্স প্লাস ওয়ান দ্বারা আর জি এক্স সমান এক্স স্কোয়ার মাইনাস টু দ্বারা। আমাদেরকে মান বের করতে হবে দেখো জি কম্পোজিশন এফ এর আর এফ কম্পোজিশন জি এর। তাহলে দেখো কী কী দেওয়া আছে আমাদের এখানে, এফ আর জি দুটো ম্যাপিং দেওয়া রয়েছে, এফ ফ্রম হচ্ছে আর টু আর, এম ম্যাপিংটা হচ্ছে আর থেকে আর এ, আর জি ম্যাপিংটা হচ্ছে আমাদের আর থেকে আর এ। কীভাবে ডিফাইন করা আছে না, এফ অফ এক্স সমান দেওয়া আছে আমাদের দেখো টু এক্স প্লাস ওয়ান, আর জি অফ এক্স সমান দেওয়া আছে আমাদের এক্স স্কোয়ার মাইনাস টু, জি অফ এক্স সমান এক্স স্কোয়ার মাইনাস টু। এক নম্বর মান চেয়েছে আমাদের জি কম্পোজিশন এফ এর। তো এখানে দেখো জি কম্পোজিশন এফ মানে হচ্ছে আমাদের জি কম্পোজিশন এফ অফ এক্স। এখানে আমরা শুধু জি কম্পোজিশন এফ যখন দেওয়া থাকবে তো তোমরা এখানে একটা লাইন লিখে নিতে পারো যে জি কম্পোজিশন এফ অফ এক্স, এটা মানে হচ্ছে এটা। তাহলে জি কম্পোজিশন এফ এফ অফ এক্স মানে এটা সমান আমরা লিখতে পারি কি না জি অফ এফ এক্স, এটা লিখতে পারবো। এবার এফ এক্সের মান দেখো বলে দেওয়া আছে, কত বলা আছে টু এক্স প্লাস ওয়ান। তাহলে এখানে আমরা মানটা বসিয়ে দিই, তাহলে এটা সমান আমরা লিখতে পারছি জি অফ টু এক্স প্লাস ওয়ান। এবার দেখো আমাদের জি এক্সটা কত বলা আছে এক্স স্কোয়ার মাইনাস টু। তাহলে এখানে দেখো জি এক্স বলা আছে আমাদের এক্স স্কোয়ার মাইনাস টু, আমরা মান বের করবো কার জি অফ টু এক্স প্লাস ওয়ান, মানে এক্সের পরিবর্তে আমি কাকে বসাচ্ছি টু এক্স প্লাস ওয়ানকে। তাহলে এখানে যখন বাম দিকে আমি যেমন এক্সের পরিবর্তে টু এক্স প্লাস ওয়ান বসাচ্ছি, সেরকম আমি ডান দিকেও কী করবো যেখানে এক্স রয়েছে এক্সের পরিবর্তে টু এক্স প্লাস ওয়ানকে বসাবো। অর্থাৎ এটা সমান আমরা কী লিখতে পারবো টু এক্স প্লাস ওয়ানের হোল স্কোয়ার মাইনাস টু এটা। তাহলে জি অফ টু এক্স প্লাস ওয়ান সমান আমরা কত লিখতে পারবো না, এটা সমান হবে টু এক্স প্লাস ওয়ানের হোল স্কোয়ার মাইনাস টু। এবার আমরা এটাকে ভেঙে ক্যালকুলেশন করবো, এখানে এ প্লাস বের হোল স্কোয়ারের ফর্মুলা লিখবো, তাহলে এটা হবে আমাদের ফোর এক্স স্কোয়ার প্লাস ফোর এক্স প্লাস ওয়ান মাইনাস টু। তাহলে এটা সমান আমরা পাচ্ছি ফোর এক্স স্কোয়ার প্লাস ফোর এক্স মাইনাস ওয়ান। তাহলে এটা হচ্ছে আমাদের জি কম্পোজিশন এফ এর মান। এবার আমরা কার মান বের করবো, এবার আমরা মান বের করবো এফ কম্পোজিশন জি এর। দুই নম্বর কোশ্চেনের মান বের করতে হবে এফ কম্পোজিশন জি এর। তাহলে এফ কম্পোজিশন জি এর মান বের করতে হবে মানে এটা সমান আমরা কী লিখতে পারবো এফ কম্পোজিশন জি অফ এক্স, আবার এটা সমানই আমরা লিখতে পারি এফ অফ জি এক্স। এবার দেখো জি এক্স মানে কত, জি এক্স দেখো আমাদের বলা আছে এক্স স্কোয়ার মাইনাস টু, তাহলে এটা আমরা লিখতে পারছি এফ অফ এক্স স্কোয়ার মাইনাস টু। এবার দেখো এফ এক্সটা আমাদের বলা আছে কত টু এক্স প্লাস ওয়ান, তাহলে এখানে লিখি আমরা যে এফ অফ এক্স সমান হচ্ছে টু এক্স প্লাস ওয়ান, আমরা মান বের করবো কার না এফ অফ এক্স স্কোয়ার মাইনাস টু এর। তাহলে দেখো যখন আমাদের এক্স রয়েছে তখন হচ্ছে টু এক্স প্লাস ওয়ান, এক্সের পরিবর্তে আমি কাকে বসাচ্ছি এই পুরো এক্স স্কোয়ার মাইনাস টুকে, তার মানে যেখানে এক্স পাবো তার পরিবর্তে এক্স স্কোয়ার মাইনাস টুকে বসাবো, অর্থাৎ টু ইন টু এক্স স্কোয়ার মাইনাস টু প্লাস ওয়ান, এটা লিখতে পারবো আমরা। তাহলে এখানে আমরা লিখি এটা সমান হচ্ছে টু ইন টু এক্স স্কোয়ার মাইনাস টু প্লাস ওয়ান। তাহলে এটা ভেঙে লিখি, তাহলে টু এক্স স্কোয়ার মাইনাস ফোর প্লাস ওয়ান, তাহলে এটা সমান হচ্ছে টু এক্স স্কোয়ার মাইনাস থ্রি। তাহলে এটা হচ্ছে আমাদের এফ কম্পোজিশন জি এর মান। দেখো এবার আমরা পাঁচের দাগের অঙ্ক করবো, কী দেওয়া রয়েছে মনে করো এফ ফ্রম আর টু আর এবং জি ফ্রম আর টু আর অপেক্ষক দুটি যথাক্রমে এফ এক্স সমান সাইন এক্স ও জি এক্স সমান এক্স স্কোয়ার দ্বারা সংজ্ঞাত। দেখাও যে এফ জি কম্পোজিশন এফ নট ইকুয়াল টু এফ কম্পোজিশন জি। তাহলে এফ আর জি দুটো ম্যাপিং দেওয়া রয়েছে আর থেকে আর এ, যেখানে এফ এক্স সমান বলা আছে সাইন এক্স আর জি এক্স সমান হচ্ছে এক্স স্কোয়ার, এইভাবে ডিফাইন করা আছে। আমাদেরকে কী দেখাতে হবে না জি কম্পোজিশন এফ এর ভ্যালু আর এফ কম্পোজিশন জি এর ভ্যালু এই দুটো সমান নয়। তাহলে দেখো কী কী দেওয়া আছে আমাদের এখানে, এফ একটা ম্যাপিং যেটা হচ্ছে আর থেকে আর এ, আর জি একটা ম্যাপিং আর থেকে আর এ, জি ফ্রম আর টু আর। কীভাবে ডিফাইন করা আছে না এফ অফ এক্স সমান হচ্ছে সাইন এক্স আর জি অফ এক্স সমান বলা আছে আমাদের এক্স স্কোয়ার। আমাদেরকে কী দেখাতে হবে জি কম্পোজিশন এফ এটা ইজ নট ইকুয়াল টু হচ্ছে এফ কম্পোজিশন জি। তাহলে শুরুতেই আগে আমরা জি কম্পোজিশন এফ এর মানটা বের করবো আর এফ কম্পোজিশন জি এর মানটা বের করবো। তাহলে এখানে লিখছি আমরা দেখো জি কম্পোজিশন এফ সমান, তাহলে এটা মানে আমরা কী লিখতে পারি জি কম্পোজিশন এফ অফ এক্স, এটা সমানই হচ্ছে আমাদের জি অফ এফ এক্স।
এবার এফ এক্সের মান বসাবো, এফ এক্স মানে হচ্ছে সাইন এক্স, তাহলে এটা আমরা পাচ্ছি জি অফ সাইন এক্স। এবার জি এক্স সমান হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে জি এক্স সমান হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে জি অফ সাইন এক্স, তাহলে এটা আমাদের কত হয়ে যাবে সাইন এক্সের হোল স্কোয়ার, সাইন এক্সের হোল স্কোয়ার, অর্থাৎ এটা আমাদের পাবো সাইন স্কোয়ার এক্স। তাহলে জি অফ সাইন এক্সটা আমরা কত পাচ্ছি সাইন স্কোয়ার এক্স, এটা স্কোয়ার। এবার আমরা কার মান বের করবো, এফ কম্পোজিশন জি এর মানটা। তাহলে দেখো এফ কম্পোজিশন জি মানে এটা সমান আমরা লিখতে পারি এফ কম্পোজিশন জি অফ এক্স, তাহলে এটা হবে আমাদের এফ অফ জি এক্স, তাহলে এটা সমান জি এক্স এর মান বসাবো, জি এক্স হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে এটা হচ্ছে এফ অফ এক্স স্কোয়ার। তাহলে দেখো এটা আমরা কত পেলাম এফ অফ এক্স স্কোয়ার, এফ অফ এক্স আমাদের কত বলা আছে, এফ অফ এক্স হচ্ছে সাইন এক্স, তাহলে এফ অফ এক্স স্কোয়ার মানে এটা এক্সের জায়গাতে এক্স স্কোয়ার বসবে, অর্থাৎ এটা হচ্ছে সাইন এক্স স্কোয়ার, তাহলে এটা সমান আমরা পাচ্ছি সাইন এক্স স্কোয়ার। দেখো এটা হচ্ছে আমাদের সাইন স্কোয়ার এক্স মানে সাইন এক্সের হোল স্কোয়ার, আর এটা হচ্ছে সাইন এক্স স্কোয়ার মানে এর মানটার হচ্ছে স্কোয়ার, তার মানে এই দুটোর মান কি সম্পূর্ণরূপে আলাদা, তাহলে অতএব আমরা কী লিখতে পারবো, অতএব জি কম্পোজিশন এফ এটা হচ্ছে নট ইকুয়াল টু এফ কম্পোজিশন জি। তো দেখো এটাই আমাদেরকে দেখাতে বলেছিলো। দেখো এবার আমরা ছয়ের দাগের অঙ্ক করব, ছয়ের অঙ্ক কী দেওয়া আছে দেখো, যে মনে করো এফ ফ্রম আর টু আর এবং জি ফ্রম আর টু আর চিত্রণ দুটি যথাক্রমে এফ অফ এক্স সমান এক্স প্লাস ওয়ান ও জি অফ এক্স সমান এক্স মাইনাস ওয়ান দ্বারা সংজ্ঞাত, প্রমাণ করো যে জি কম্পোজিশন এফ সমান এফ কম্পোজিশন জি সমান আই আর। এখানে আই আর মানে এটা হচ্ছে আমাদের আইডেন্টিটি ম্যাপিং দেখাতে হবে। তাহলে দেখো আমাদের এখানে কী কী দেওয়া রয়েছে, এফ একটা ম্যাপিং দেওয়া রয়েছে আর থেকে আরে, তাহলে এফ ম্যাপিংটা হচ্ছে আমাদের রিয়েল নাম্বার থেকে রিয়েল নাম্বার, আর জি ম্যাপিংও হচ্ছে আমাদের আর টু আর অর্থাৎ রিয়েল নাম্বার থেকে রিয়েল নাম্বারে। কীভাবে ডিফাইন করা আছে, না এফ অফ এক্স সমান হচ্ছে এক্স প্লাস ওয়ান আর জি অফ এক্স সমান দেওয়া আছে আমাদের এক্স মাইনাস ওয়ান। কী দেখাতে হবে আমাদের এখানে, না জি কম্পোজিশন এফ এটা সমান এফ কম্পোজিশন জি এটা সমান হচ্ছে আই আর। তো এই যে আই আর দেওয়া আছে, এই আই আর মানে হচ্ছে আমরা কী জানি যে আই দ্বারা আমরা কাকে ডিনোট করি, আই হচ্ছে আমাদের আইডেন্টিটি ম্যাপিং বা যেটাকে আমরা বাংলাতে বলি উপাদান স্থির চিত্রণ। তো উপাদান স্থির চিত্রণটা এখানে কীরকম, না যদি আমাদের এ একটা যদি আমরা সেট বলি, মানে মনে করো কমপক্ষে একটাই পদ রয়েছে এরকম একটা সেট রয়েছে, ধরো এটা হচ্ছে এ, এ একটা সেট, এবার এ সেটটা, এ সেটের প্রত্যেকটা পদ যদি এখানে আর মানে ওই পদেতেই চিত্রিত হয়, তাহলে আমরা সেই চিত্রণটাকে কী বলি উপাদান স্থির চিত্রণ। আর যেহেতু এখানে আমরা দুটোই এ থেকে এ নিয়েছি, সেই জন্য আমরা এখানে মানে ম্যাপিংটাকে কী দ্বারা ডিনোট করি, মানে আই এ এইভাবে আমরা লিখি, অর্থাৎ আমরা এখানে কী লিখতে পারি, না যদি এখানে এক্স একটা এলিমেন্ট থাকে তাহলে আই এ এটা এটা অফ এক্স এটা সমান হবে কি, না এক্স এখানে ফর অল এক্স বিলংস টু ক্যাপিটাল এফ, অর্থাৎ আই এ যেটা লিখেছি এটার ক্ষেত্র আর আই এ এর পাল্লা এই দুটো কার সঙ্গে সমান হবে, দুটোই আমাদের এর সঙ্গে সমান হবে। তো এখানে দেখো এর পরিবর্তে সেটটা আমাদের কি রয়েছে, আর থেকে আর এ রয়েছে, মানে রিয়েল নাম্বার থেকে রিয়েল নাম্বারে বলা আছে। তাহলে এখানে আমাদের যেটা আইডেন্টিটি ম্যাপিং সেটা আমাদের কী হবে, সেটা হবে আমাদের আই আর। তাহলে দেখো আমাদের এখানে কার মান বের করতে হবে, শুরুতে জি কম্পোজিশন এফ আর এফ কম্পোজিশন জি এর মান। তাহলে আগে আমরা বের করছি জি কম্পোজিশন এফ, তাহলে এটা সমান আমরা লিখতে পারি জি কম্পোজিশন এফ অফ এক্স, এটা সমান হচ্ছে জি অফ এফ এক্স। এবার এফ এক্স এর মান দেখো বলা আছে এক্স প্লাস ওয়ান, তাহলে এটা সমান হবে আমাদের জি অফ এক্স প্লাস ওয়ান। এবার জি এক্সটা বলা আছে দেখো আমাদের এক্স মাইনাস ওয়ান, মান বের করতে হবে আমাদের জি অফ এক্স প্লাস ওয়ান, অর্থাৎ এক্সের জায়গাতে আমি কাকে বসাচ্ছি এক্স প্লাস ওয়ানকে, তাহলে এখানেও এক্সের জায়গায় কাকে বসাবো এক্স প্লাস ওয়ানকে, তাহলে এক্সের জায়গায় এক্স প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান যেমন আছে থাকবে, তাহলে জি অফ এক্স প্লাস ওয়ানের মানটা আমাদের কত দাঁড়ালো এক্স প্লাস ওয়ান মাইনাস ওয়ান। তাহলে এখানে আমরা এটা লিখতে পারি এক্স প্লাস ওয়ান ফার্স্ট ব্র্যাকেট দিলাম পরে মাইনাস ওয়ান, তাহলে এটা দেখো ক্যালকুলেশন করলে আমরা কত পাবো এক্স প্লাস ওয়ান মাইনাস ওয়ান, তাহলে প্লাস ওয়ান মাইনাস ওয়ান ক্যান্সেল হয়ে গেল, পড়ে আছে শুধুমাত্র আমাদের এক্স।
এবার আমরা বের করছি এফ কম্পোজিশন জি, তাহলে এটা সমান আমরা লিখতে পারবো এফ কম্পোজিশন জি অফ এক্স, তাহলে এটা সমান হচ্ছে এফ অফ জি এক্স। এবার জি এক্সের মান দেখো আমাদের বলা আছে এক্স মাইনাস ওয়ান, তাহলে এটা সমান আমরা লিখতে পারবো এফ অফ এক্স মাইনাস ওয়ান। এবার এফ এক্সটা বলা আছে আমাদের এক্স প্লাস ওয়ান, মান বের করবো আমরা এফ অফ এক্স মাইনাস ওয়ান, অর্থাৎ এক্সের জায়গাতে আমরা বসাবো এক্স মাইনাস ওয়ান, তাহলে এটা আমরা পাবো এক্স মাইনাস ওয়ান প্লাস ওয়ান। তাহলে এফ অফ এক্স মাইনাস ওয়ান আমরা কত পাচ্ছি এক্স মাইনাস ওয়ান প্লাস ওয়ান, তাহলে এই দুটো ক্যান্সেল হয়ে গেলো, এটা সমান আমরা পাচ্ছি এক্স। তাহলে দেখো আমরা এফ কম্পোজিশন জি এর মানটাও পেলাম আমরা এক্স, আবার জি কম্পোজিশন এফ এর মানটাও পাচ্ছি আমরা এক্স। তাহলে আইডেন্টিটি ম্যাপিংটা আমাদের কীরকম হয়, না আইডেন্টিটি ম্যাপিং হয় মনে করো এই যে দুটো সেট রয়েছে, মনে করো একটা চিত্রণ দ্বারা যদি এটা কানেক্টেড থাকে, তাহলে এই সেটের যে এখানে যদি মনে করো চার একটা এলিমেন্ট রয়েছে, তাহলে এই চার এলিমেন্টটা কী হবে এই ম্যাপিং দ্বারা এখানে চারেতেই কানেক্ট হবে, অর্থাৎ এখানে যে এলিমেন্টটা থাকবে এখানে সেই এলিমেন্টটাতেই কানেক্টেড হয়। তাহলে এখানে দেখো আমাদের কী বেরিয়েছে জি কম্পোজিশন এফ, সেটাও কত মান পাচ্ছি আমরা এক্স, আবার এফ কম্পোজিশন জি তার মানটাও আমরা কত পাচ্ছি এক্স। তাহলে অতএব এখান থেকে কী তার মানে এটা আমাদের কী ম্যাপিং হচ্ছে, এটা হচ্ছে আমাদের একটা আইডেন্টিটি। তাহলে এখানে আমরা কী লিখতে পারবো না জি কম্পোজিশন এফ সমান এফ কম্পোজিশন জি, তাহলে এটা সমান হচ্ছে আমাদের আই আর। আর যেহেতু এখানে আমরা আই আর লিখেছি আর এখানে প্রত্যেকটা এক্সগুলো কোথাকার, এক্সগুলো হচ্ছে আমাদের রিয়েল নাম্বার থেকে, তাহলে তোমরা এখানে কী করবে এই যে পাশে এখানে কমা দিয়ে লিখে দেবে যে ফর অল এক্স বিলংস টু ক্যাপিটাল আর, এখানেও পাশে লিখবে ফর অল এক্স বিলংস টু ক্যাপিটাল আর, আর এখানেও লিখে দেবে ফর অল এক্স বিলংস টু ক্যাপিটাল আর। দেখো এবার আমরা সাথে দেখার অঙ্ক করবো, কী দেওয়া রয়েছে মনে করো সব এক্স বিলংস টু আর এর জন্য এফ ফ্রম আর টু আর অপেক্ষক এফ এক্স সমান এ এক্স প্লাস বি দ্বারা সংজ্ঞাত, যদি এফ কম্পোজিশন এফ সমান আই আর হয় তবে এ ও বি এর মান নির্ণয় করো। তাহলে আমাদের এখানে ম্যাপিংটা কোথা থেকে কোথায়, না এফটা হচ্ছে আর থেকে আর এ, রিয়েল নাম্বার থেকে রিয়েল নাম্বারে, যেখানে কীভাবে ডিফাইন করা আছে না এফ অফ এক্স সমান হচ্ছে এ এক্স প্লাস বি, কী দেওয়া আছে আমাদের এফ কম্পোজিশন এফ এটা সমান হচ্ছে আই আর, আমাদের এখানে এ আর বি এর মান নির্ণয় করতে হবে। তাহলে দেখো আমাদের কী কী দেওয়া আছে এখানে, এফ একটা ম্যাপিং বলা আছে আর থেকে আর এ, কীভাবে ডিফাইন করা আছে না এফ অফ এক্স সমান হচ্ছে এ এক্স প্লাস বি, আমাদের এখানে কী বলে দেওয়া আছে বলতো যে এফ কম্পোজিশন এফ এটা সমান হচ্ছে আমাদের আই আর, এটা হচ্ছে আই আর, তার মানে এই যে এফ কম্পোজিশন এফ এই ম্যাপিংটা হচ্ছে কি এটা হচ্ছে আমাদের একটা আইডেন্টিটি ম্যাপিং। তাহলে এখানে আই আর বলা আছে তার মানে এখানে আমরা কী ধরে নেব যে এই যে রিয়েল নাম্বারের যে সেট সেখানকার একটা এলিমেন্ট আমরা এক্স ধরে নিচ্ছি, তার মানে আই আর সমান আমরা কী লিখতে পারবো আই আর সমান আমরা এক্স লিখতে পারবো। তাহলে ইমপ্লাইজ দ্যাট এখানে আমরা কী লিখতে পারছি দেখো এফ কম্পোজিশন এফকে আমরা লিখছি এফ অফ এফ এক্স, তাহলে এটা সমান হচ্ছে এক্স, যেখানে এক্সটা কোথাকার এলিমেন্ট না ফর অল এক্স বিলংস টু ক্যাপিটাল আর, এখানেও কমা দিয়ে লিখি ফর অল এক্স বিলংস টু ক্যাপিটাল আর। এবার এফ অফ এক্স আমাদের কত বলা আছে দেখো এ এক্স প্লাস বি, তাহলে ইমপ্লাইজ দ্যাট এফ অফ এ এক্স প্লাস বি এটা সমান হচ্ছে এক্স, এখানেও লিখি ফর অল এক্স বিলংস টু ক্যাপিটাল আর। এবার দেখো যখন এফ অফ এক্স হচ্ছে তখন আমরা পাচ্ছি এ এক্স প্লাস বি, এখন এক্সের পরিবর্তে রয়েছে এ এক্স প্লাস বি, মানে এখানে যেখানে এক্স রয়েছে তার জায়গাতে আমি লিখবো এ এক্স প্লাস বি, তাহলে এটা আমাদের দাঁড়াবে এ ইন টু এ এক্স প্লাস বি, আবার পাশে হবে আমাদের প্লাস বি, এটা সমান এক্স, যেখানে ফর অল এক্স বিলংস টু ক্যাপিটাল আর। এবার এটা আমরা গুণ করব, তাহলে এ স্কোয়ার এক্স প্লাস এ বি প্লাস বি এটা সমান হচ্ছে এক্স, ফর অল এক্স বিলংস টু আর। এবার দেখো এখান থেকে আমাদেরকে এ আর বি এর মানটা নির্ণয় করতে হবে, তো এই যে রাশিমালাটা এটা দেখো আমরা একটা বুঝতে পারছি এটা হচ্ছে একটা অভেদ। এবার এখান থেকে মান বের করার জন্য আমরা কী করব, আমরা উভয় পক্ষকে কম্পেয়ার করব। কীভাবে কম্পেয়ার করছি না, এখানে দেখো এক্স একটা রাশি রয়েছে আর এখানে রয়েছে আমাদের এ স্কোয়ার এক্স, তাহলে এখানে এক্সের সঙ্গে এক্সের কোএফিসিয়েন্টটা কত, এখানে এক্সের কোএফিসিয়েন্ট হচ্ছে ওয়ান আর এখানে এক্সের কোএফিসিয়েন্ট হচ্ছে এ স্কোয়ার, তাহলে উভয় পক্ষকে আমরা কম্পেয়ার করলে কত পাবো এ স্কোয়ার সমান আমরা ওয়ান পাবো। তাহলে এখানে আমরা লিখি যে উভয় পক্ষকে তুলনা করে পাই, উভয় পক্ষকে তুলনা করে পাই কত পাবো আমরা এ স্কোয়ার সমান ওয়ান, আর একটা কত মান পাবো এই যে এ বি প্লাস বি, এখানে আর তো কোনো কিছু টার্ম নেই, এখানে পুরোটাই যদি আমরা কনস্ট্যান্ট টার্ম ধরি তাহলে এখানে আমরা কত নিতে পারবো প্লাস জিরো নিতে পারবো,
তাহলে এখানে আমরা কত পাচ্ছি এ বি প্লাস বি এটা সমান হচ্ছে জিরো। তাহলে এ স্কোয়ার সমান যদি ওয়ান হয় তাহলে এ সমান আমরা কত পাবো প্লাস মাইনাস ওয়ান। এবার এখানে আমরা বি এর মানটা বের করবো কীভাবে, না এর জায়গায় একবার প্লাস ওয়ান বসিয়ে আর একবার মাইনাস ওয়ান বসিয়ে। তাহলে এ সমান যদি আমরা ওয়ান নিই তাহলে এটা হবে আমাদের ওয়ান ইন্টু বি প্লাস বি, এটা সমান হচ্ছে জিরো। তাহলে এখান থেকে আমরা কত পাচ্ছি দেখো, এখান থেকে বি প্লাস বি অর্থাৎ টু বি সমান হচ্ছে জিরো, ইমপ্লাইজ দ্যাট বি সমান হচ্ছে জিরো। তাহলে একটা মান আমরা কত পেলাম, যখন এ সমান হচ্ছে ওয়ান বি এর মানটা হচ্ছে জিরো। এবার এ সমান যদি আমরা মাইনাস ওয়ান নিই তাহলে এখানে দেখো আমরা পাচ্ছি মাইনাস ওয়ান ইন্টু বি প্লাস বি এটা সমান হচ্ছে জিরো, ইমপ্লাইজ দ্যাট মাইনাস বি প্লাস বি সমান জিরো। এবার এখানেও দেখো আমরা কত পাচ্ছি পাচ্ছি এখানে জিরো সমান হচ্ছে জিরো, অর্থাৎ এ সমান যদি আমরা মাইনাস ওয়ান নিই তাহলে আমাদের এখানে বি এর মানটা কোথা থেকে পাবো, না বি এর মানটা হবে আমাদের যে কোনো রিয়েল নাম্বারের যে কোনো মানটাই আমরা নিতে পারবো, কিন্তু এ সমান যদি আমাদের ওয়ান হয় তাহলে সেক্ষেত্রে আমরা বি এর একটাই পার্টিকুলার একটাই মান পাবো, সেটা হচ্ছে জিরো। তো আমাদের এখানে এ আর বি এর মানটা জানতে চেয়েছিলো, তাহলে এখানে আমরা কী লিখতে পারবো যে অতএব এ সমান ওয়ান এবং বি সমান হচ্ছে জিরো। আর একটা মান অথবা অর আমরা কী লিখতে পারবো, এ সমান মাইনাস ওয়ান, আর এ দেখো এখানে তো এর মানটা যদি মাইনাস ওয়ান বসায় তাহলে এখানে বি এর যে কোনো মানের জন্য দেখো এই কন্ডিশনটা স্যাটিসফাই হবে, কারণ এ সমান যেহেতু মাইনাস ওয়ান বসে বসাচ্ছি তাহলে মাইনাস বি প্লাস বি এ দুটো ক্যান্সেল হয়ে গিয়ে আমাদের জিরো পড়ে থাকছে, আর এখানে জিরো সমান হয়ে যাচ্ছে আমাদের জিরো, অর্থাৎ বি রিয়েল নাম্বারের যে কোনো মানের জন্য আমাদের এই কন্ডিশনটা স্যাটিসফাই করবে, অর্থাৎ বিটা আমাদের কোথাকার এলিমেন্ট হবে, বিটা আমাদের রিয়েল নাম্বারের যে কোনো এলিমেন্ট মানে যে কোনো নাম্বার হবে। সেজন্য এখানে আমরা কী লিখবো, না যখন এর মানটা মাইনাস ওয়ান হবে বিটা হবে তখন আমাদের বিলংস টু ক্যাপিটাল আর, অর্থাৎ আর এর যে কোনো মান। দেখো এবার আমরা আটের দাগের অঙ্ক করবো, কী দেওয়া রয়েছে মনে করো সব এক্স বিলংস টু কিউ এর জন্য এফ ফ্রম কিউ টু কিউ চিত্রণ এফ এক্স সমান টু এক্স প্লাস ফাইভ দ্বারা সংজ্ঞাত, যদি জি কম্পোজিশন এফ সমান আই কিউ হয় তবে জি ফ্রম কিউ টু কিউ চিত্রণ নির্ণয় করো। এখানে দেখো আমাদের এক্সগুলো কোথাকার এলিমেন্ট বলা আছে কিউ, অর্থাৎ রেশনাল নাম্বার মূলত সংখ্যার থেকে নিতে হবে। এফ ম্যাপিংটা হচ্ছে কিউ থেকে কিউ এ ডিফাইন করা আছে এফ এক্স সমান হচ্ছে টু এক্স প্লাস ফাইভ দ্বারা, আর বলা আছে আমাদের জি কম্পোজিশন এফ এই যে ম্যাপিংটা এটা হচ্ছে আমাদের আই কিউ, অর্থাৎ এটা হচ্ছে আমাদের কিন্তু একটা আইডেন্টিটি ম্যাপিং হচ্ছে। তাহলে আই কিউ এখানে দেখো সব এক্স বিলংস টু কিউ বলে দিয়েছে, তার মানে আমরা এখানে আই কিউ এর মানটা কত নেব, এক্স নেব। তাহলে জি কম্পোজিশন এফ এর মানটা আমাদের এখানে কত, এক্স। আমাদেরকে কী মান নির্ণয় করতে হবে, না জি ম্যাপিংটা আমাদের বের করতে হবে, যেখানে জি ম্যাপিংটা কোথায়, না কিউ থেকে কিউতে, এই জি অফ জি ম্যাপিংটা আমাদেরকে বের করতে হবে। তাহলে দেখো আটের অঙ্কটা আমাদের এখানে কী কী দেওয়া রয়েছে, এফ ম্যাপিংটা হচ্ছে আমাদের কিউ থেকে কিউ, এফ ফ্রম হচ্ছে কিউ থেকে কিউ, কীভাবে ডিফাইন করা আছে এফ এক্স সমান হচ্ছে টু এক্স প্লাস ফাইভ, যেখানে ফর অল এক্স বিলংস টু কিউ। আর কী দেওয়া আছে আমাদের এখানে যে জি কম্পোজিশন এফ, জি কম্পোজিশন এফ এটা সমান হচ্ছে আই কিউ। তাহলে এখানে আমরা কি লিখতে পারবো, না ইমপ্লাইজ দ্যাট জি কম্পোজিশন এফ অফ এক্স এটা সমান আমরা লিখছি এক্স, যেখানে ফর অল এক্স বিলংস টু কিউ। তাহলে দেখো জি কম্পোজিশন এফ অফ এক্স সমান হচ্ছে এক্স, তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারবো, না ইমপ্লাইজ দ্যাট জি অফ এফ এক্স এটা সমান হচ্ছে এক্স। আমাদের দেখো এফ এক্স এর মানটা বলা আছে টু এক্স প্লাস ফাইভ, তোমরা পাশে কী লিখবে ফর অল এক্স বিলংস টু কিউ, তাহলে ইমপ্লাইজ দ্যাট জি অফ টু এক্স প্লাস ফাইভ এটা সমান হচ্ছে এক্স। তো এখান থেকে আমাদের দেখো জি জি ম্যাপিংটা বের করতে হবে, মানে অ্যাকচুয়ালি আমাদেরকে জি অফ এক্স এর মানটা বের করতে হবে। তাহলে আমাদের এরকম ফর্মে যদি দেওয়া থাকে তো সেক্ষেত্রে আমরা কী করি, না এই যে টু এক্স প্লাস ফাইভ রয়েছে এই টার্মটাকে আমরা ওয়াই ধরে নিই, দিয়ে তারপর আমরা কী ওই মানে পুরো মানটাকে ওয়াইয়ের একটা রাশিমালাতে নিয়ে চলে আসি। তাহলে এখানে আমরা কী করবো দেখো, আমরা এখানে ধরে নেব যে ধরি টু এক্স প্লাস ফাইভ সমান হচ্ছে ওয়াই, তাহলে এখান থেকে আমরা কার ভ্যালু বের করবো, এক্সের মানটা বের করব ওয়াই দ্বারা, তাহলে ইমপ্লাইজ দ্যাট টু এক্স সমান হচ্ছে ওয়াই মাইনাস ফাইভ, তাহলে অতএব এক্স সমান হচ্ছে ওয়াই মাইনাস ফাইভ বাই টু, এই মানটা আমরা পেলাম। তাহলে এটাকে যদি আমরা এক নাম্বার নাম দিই তাহলে এখানে কী লিখছি দেখো, যে ফ্রম ওয়ান, ওয়ান থেকে আমরা কী পাবো এই যে জি অফ টু এক্স প্লাস ফাইভ, তাহলে টু এক্স প্লাস ফাইভ মানে হচ্ছে ওয়াই, তাহলে এটা আমরা কত লিখতে পারবো জি অফ ওয়াই সমান
এখানে কত রয়েছে, এক্স রয়েছে, এক্স এর মান কত পেয়েছি আমরা, ওয়াই মাইনাস ফাইভ বাই টু, তাহলে এটা হচ্ছে ওয়াই মাইনাস ফাইভ বাই টু। এবার দেখো এখানে আমাদের এক্সটা কোথাকার এলিমেন্ট ছিল, এক্সটা ছিল আমাদের কিউ, অর্থাৎ র্যাশনাল নাম্বারে। তো এক্সের যদি আমরা কিউ এর কিউ থেকে এক্সের যে কোনো মান নিই না কেন, দেখবে এখানে এক্সের মানে যদি আমরা বসাই তাহলে ওয়াইয়ের মানটাও কী হবে, অবশ্যই একটা র্যাশনাল নাম্বারই থাকবে। তার মানে অবশ্যই আমাদের ওয়াইটাও কোথাকার এলিমেন্ট হবে, ওয়াই বিলংস টু কিউ হয়ে যাবে। তাহলে জি অফ ওয়াই সমান পাচ্ছি আমরা ওয়াই মাইনাস ফাইভ বাই টু। এবার আমরা কী করবো, ওয়াইটাকে এক্স দ্বারা রিপ্লেস করে দেবো, কারণ আমাদের জি অফ এক্স এর মান বের করতে হবে। তাহলে অতএব জি অফ এক্স সমান আমরা কত পাবো, এক্স মাইনাস ফাইভ বাই টু, যেখানে ফর অল এক্স বিলংস টু কিউ। তাহলে আমাদের দেখো জি ম্যাপিংটা জানতে চেয়েছিলো যে জি ফ্রম কিউ টু কিউ, তাহলে এই ম্যাপিংটা কীভাবে ডিফাইন হবে, না জি অফ এক্স সমান হচ্ছে এক্স মাইনাস ফাইভ বাই টু, যেখানে ফর অল এক্স বিলংস টু কিউ। দেখো এবার আমরা নয়ের দাগের অঙ্ক করবো, কী দেওয়া রয়েছে, মনে করো এফ ফ্রম আর টু আর অপেক্ষক এফ এক্স সমান ফোর এক্স মাইনাস থ্রি দ্বারা সংজ্ঞাত। যদি জি কম্পোজিশন এফ অফ এক্স সমান এইট এক্স মাইনাস ওয়ান হয় তবে জি ফ্রম আর টু আর অপেক্ষক নির্ণয় করো। তো এখানে দেখো এফ ম্যাপিংটা বলা আছে আর থেকে আর এ, ডিফাইন করা আছে এফ এক্স সমান ফোর এক্স মাইনাস থ্রি দ্বারা, আর জি কম্পোজিশন এফ এটা সমান বলা আছে আমাদের এইট এক্স মাইনাস ওয়ান। আমাদেরকে এখানে জি ফ্রম আর টু আর অপেক্ষক অর্থাৎ জি এক্সটা আমাদেরকে এখানে নির্ণয় করতে হবে। তাহলে দেখো এখানে আমাদের কী কী দেওয়া আছে, এখানে আমাদের দেওয়া আছে এফ ম্যাপিংটা হচ্ছে আর থেকে আর এ, তাহলে এফটা কোথা থেকে কোথায়, এফ ফ্রম হচ্ছে আর টু আর এ। কীভাবে ডিফাইন করা আছে, না এফ অফ এক্স সমান বলা আছে আমাদের ফোর এক্স মাইনাস থ্রি, ফোর এক্স মাইনাস থ্রি দ্বারা, আর কার মান দেওয়া রয়েছে, জি কম্পোজিশন এফ অফ এক্সের, তাহলে জি কম্পোজিশন এফ অফ এক্স এটা সমান আমাদের বলা আছে এইট এক্স মাইনাস ওয়ান। আমাদের জি ফ্রম আর টু আর এটা আমাদেরকে বের করতে হবে। তো এখানে আমরা কোথা থেকে ক্যালকুলেশন করবো, না এই টার্মটাকে ধরে আমরা জি এক্স এর মানটা বের করবো। তো কী দেওয়া আছে আমাদের দেখো, জি কম্পোজিশন এফ অফ এক্স এটা সমান হচ্ছে এইট এক্স মাইনাস ওয়ান। তাহলে দেখো এখান থেকে আমরা কী লিখতে পারবো, এটা মানেই হচ্ছে জি অফ এফ এক্স, তাহলে জি অফ এফ এক্স এটা সমান হচ্ছে এইট এক্স মাইনাস ওয়ান। এবার আমরা এফ এক্স এর জায়গায় মান বসাবো, এফ এক্স আমাদের কত বলা আছে ফোর এক্স মাইনাস থ্রি, তাহলে ইমপ্লাইজ দ্যাট জি অফ ফোর এক্স মাইনাস থ্রি এটা সমান হচ্ছে এইট এক্স মাইনাস ওয়ান। তো এখানে আমাদের দেখো জি ম্যাপিংটা বের করতে হবে, মানে আমাদেরকে অ্যাকচুয়ালি আমরা কী বের করবো, জি অফ এক্স এর ভ্যালুটা বের করবো। তাহলে জি অফ এক্স এর মানটা বের করার জন্য আমরা এখানে কী করবো, এই যে ফোর এক্স মাইনাস থ্রি রয়েছে এটাকে আমরা ওয়াই ধরে নেব। তাহলে এখানে কী লিখছি দেখো, যে ধরি এটাকে আমরা এক নাম্বার নাম দিই, তাহলে ধরি ফোর এক্স মাইনাস থ্রি সমান হচ্ছে ওয়াই, এটা একটা আলাদা রাশি ধরে নিলাম। এখান থেকে আমরা এক্স এর ভ্যালু বের করবো, তাহলে ফোর এক্স সমান হচ্ছে ওয়াই প্লাস থ্রি, তাহলে অতএব এক্স সমান হচ্ছে ওয়াই প্লাস থ্রি বাই ফোর। এবার আমরা এক নাম্বার থেকে লিখি, তাহলে ফ্রম ওয়ান এখান থেকে আমরা কত পাবো, জি অফ ওয়াই হয়ে যাবে, এটা ফোর এক্স মাইনাস থ্রির জায়গায় আমি ওয়াই বসিয়েছি, আর এখানে আছে এইট এক্স মাইনাস ওয়ান, এক্স মানে কোনটা, ওয়াই প্লাস থ্রি বাই ফোর। তাহলে এটা সমান আমরা লিখতে পারবো এইট ইন্টু ওয়াই প্লাস থ্রি বাই ফোর মাইনাস ওয়ান, তাহলে এটা হচ্ছে চার দুই আট, তাহলে টু ইন্টু ওয়াই প্লাস থ্রি মাইনাস ওয়ান সমান টু ওয়াই প্লাস সিক্স মাইনাস ওয়ান। তাহলে আমরা এখানে কত পাচ্ছি, এটা টু ওয়াই প্লাস ফাইভ। তাহলে দেখো আমরা কী পেলাম, জি অফ ওয়াই সমান হচ্ছে টু ওয়াই প্লাস ফাইভ, জি অফ ওয়াই সমান হচ্ছে টু ওয়াই প্লাস ফাইভ। তাহলে আমাদেরকে কী দরকার, জি অফ এক্স দরকার, তাহলে কী করবো, ওয়াইকে এক্স দ্বারা রিপ্লেস করবো। তাহলে অতএব জি অফ এক্স সমান আমরা কত পাবো, টু এক্স প্লাস ফাইভ। দেখো এবার আমরা দশের অঙ্ক করবো, কী দেওয়া রয়েছে, মনে করো এফ ফ্রম আর টু আর চিত্রণ এফ এক্স সমান এক্স প্লাস ওয়ান দ্বারা সংজ্ঞাত। জি কম্পোজিশন এফ অফ এক্স সমান এক্স স্কোয়ার প্লাস থ্রি এক্স প্লাস থ্রি হয় তবে জি ফ্রম আর টু আর চিত্রণ নির্ণয় করো। এখানেও আমাদের কী দেওয়া রয়েছে, এফ একটা ম্যাপিং আর থেকে আর এ, এফ এক্স সমান ডিফাইন করা আছে এক্স প্লাস ওয়ান দ্বারা, আর জি কম্পোজিশন এফ অফ এক্স সমান আমাদের দেওয়া রয়েছে এক্স স্কোয়ার প্লাস থ্রি এক্স প্লাস থ্রি। এখানেও আমাদের দেখো জি ম্যাপিংটা বের করতে হবে, কোথা থেকে কোথায়, না জিটা হচ্ছে আমাদের আর থেকে আর এ। তাহলে দেখো এখানে আমাদের কী কী দেওয়া রয়েছে, শুরুতেই এফ একটা ম্যাপিং বলা আছে আর থেকে আর এ, ডিফাইন করা আছে কীভাবে, না এফ অফ এক্স সমান আমাদের বলা আছে এফ অফ এক্স সমান হচ্ছে এক্স প্লাস ওয়ান, আর দেওয়া আছে জি কম্পোজিশন এফ অফ এক্স এটা সমান আমাদের বলা আছে এক্স স্কোয়ার
प्लस थ्री एक्स प्लस थ्री एक्स स्क्वायर प्लस थ्री एक्स प्लस थ्री हमें जी मैपिंग बेर करते हैं कोथा थेके कोथाय ना आर थेके आरे तेल देखो हमें देवा रही है जे जी कम्पोजिशन एफ अफ एक्स एट समान एक्स स्क्वायर प्लस थ्री एक्स प्लस थ्री हमें ये अंकटा पूरा आगे अंकटार मतन सेम ओ भाव क्योंकुलेशन करब तेल एट समान लिखते परि देखो इम्प्लाइज दैट जी अफ एफ एक्स एट समान एक्स स्क्वायर प्लस थ्री एक्स प्लस थ्री एबार एफ एक्सर मान कत बला आज देखो एक्स प्लस वन तेल इम्प्लाइज दैट जी अफ एक्स प्लस वन समान एक्स स्क्वायर प्लस थ्री एक्स प्लस थ्री एटे एक नम्बर नाम दिल क्य करब एक्स प्लस वन समान वाई धरे नब तो धरी एक्स प्लस वन समान वाई तेल अतए एक्स समान हे वाई माइनस वन तेल एख देखो हमें लिखी फ्रम वन एक कि पा जी अफ एक्स प्लस वन के कत धरे वाई धरे जी अफ वाई समान तेल यो के वाई जतियों राशि द्वारा रिप्लेस करब एक्सर मान कत वाई माइनस वन तेल एखे हमारे कत आस देखो वाई माइनस वनर होल स्कोयर प्लस थ्री इंटू वाई माइनस वन प्लस थ्री एबारे टर्म के कैलकुलेशन करब ये होल स्कोयर फर्मूला लिखी वाई स्कोयर माइनस टू वाई प्लस वन प्लस थ्री वाई माइनस थ्री प्लस थ्री तेल देखो ये हमारे टर्मगोलो कि कैंसल हो जाए कैंसल हो देखो माइनस थ्री और प्लस थ्री तेल ये पासी वाई स्क्वायर माइनस टू वाई प्लस थ्री वाई तेल एखे हमें पा प्लस वाई और ये हमें प्लस वन तेल एखे क्य पेलम देखो जी अफ वाई समान हे वाई स्क्वायर प्लस वाई प्लस वन हमें क्यों करब वाई के एक्स द्वारा रिप्लेस कर देव जेहतु हमें जी एक्सर मान बेर करते हैं अतए जि एक्स समान हे एक्स स्क्वायर प्लस एक्स प्लस वन तेल हमारे मैपिंग कि चेलो ना जी एक मैपिंग बेर करते हैं आर थे आर तेल जेखने जी अफ एक्सटा कत पेल ना जी अफ एक्स समान हे एक्स स्क्वायर प्लस एक्स प्लस वन